বাবা কি ভারী, এই নাও তোমার ভুট্টা। হ্যাঁ এ কি? আরে ঠাম্মা তুমি এগুলো ফেলে দিলে কেন? আমি কত কষ্ট করে চম্পাদের বাড়ি থেকে এগুলো চেয়ে নিয়ে এলাম। তুমি তো বললে ভুট্টা খাবে। হ্যাঁ ঠাম্মা এটা কি করছে? আচ্ছা বুঝেছি, তুমি তো এটা আমাকে আগেও বলতে পারতে। তুমি এখানেই বসো, আমি এক্ষুনি আসছি। আমিও কতটা বোকা, আমার একবার ভাবা উচিত ছিল ঠাম্মার তো দাঁত নেই, এগুলো খাবে কি করে। তাই আমি এই ভুট্টা দিয়ে ঠাম্মার জন্য একটা সুন্দর আর টেস্টি কেক বানিয়ে দেবো। ফ্রেন্ডস তোমরাও কিন্তু এই কেকটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে। আর যদি আমার কাছে টাকা থাকতো তাহলে হয়তো আমি ঠাম্মাকে ভালো ভালো কেক কিনে খাওয়াতে পারতাম, কিন্তু এই কেকটাও অনেক টেস্টি। ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও।